সবাইকে ধন্যবাদ আমার আবার খবর দিকে লক্ষ্য রাখার জন্য আর কয়েকটা দিন পরে সরস্বতী পুজো যদিও হাতে এখনো অনেকটা দিন বাকি প্রায় এক সপ্তাহ তার মধ্যে চলতে শুরু করি আগামীকাল কেমন থাকবে আমাদের পার্শ্ববর্তী এলাকার আবহাওয়া আগামীকাল মঙ্গলবার দিন সকাল থেকে আকাশ থাকবে একদম পরিষ্কার মেঘমুক্ত নীল আকাশ যত বেলা বাড়বে তত কিন্তু রোদের তাপমাত্রা বা গরমের তাপ সম্ভাবনা কিন্তু আস্তে আস্তে বাড়বে কারণ দুপুরের দিকে কিন্তু দশটা এগারোটার পর থেকে কিন্তু ভালোই হাল বসন্তের হাওয়া বইবে পুরো দক্ষিণবঙ্গ জুড়ে এবং তার সঙ্গে সঙ্গে দুপুরবেলায় কিন্তু গরমের আধিক্য অনেকটাই বাড়বে আমাদের পার্শ্ববর্তী সমস্ত এলাকায় দুপুরবেলার তাপমাত্রা পৌঁছে প্রায় তিরিশ থেকে বত্রিশ ডিগ্রির কাছাকাছি সর্বনিম্ন তাপমাত্রা ঘোরাফেরা করবে ষোলো থেকে সতেরো ডিগ্রির কাছাকাছি দক্ষিণবঙ্গের প্রায় প্রত্যেকটা জেলাতেই ফলে এটুকু বলতে পারি শীত হঠাৎ করে চলে গিয়ে আবার একটা বসন্তের ছোঁয়া এবং এই যে আবহাওয়ার পরিবর্তন তাতে কিন্তু অনেকটা সম্ভাবনা ঠান্ডা লাগা বা শরীর খারাপ হওয়ার সবাই চেষ্টা করুন যতটা সম্ভব সাবধানে থাকার চলুন শুরু করি আগামী কয়েকটা দিন কেমন থাকবে আমাদের পার্শ্ববর্তী এলাকার আবহাওয়া আগামী কয়েকটা দিন বলতে বুধবার দিন কিন্তু আবহাওয়া প্রায় একই রকমই থাকবে খুব একটা যে পরিবর্তন হবে তা নয় তাও আকাশ থাকবে মোটামুটিভাবে পরিষ্কার বৃহস্পতিবার দিনেও প্রায় একই রকম থাকবে তাপমাত্রা এবং আবহাওয়া থাকবে প্রায় একই রকম শুক্রবার দিন থেকে আস্তে আস্তে কিন্তু আবহাওয়া কিছুটা হল পরিবর্তন শুরু করবে কারণ শনিবার রবিবার এবং সোমবার এই তিন দিন কিন্তু ঠান্ডার প্রবণতা আরও বাড়বে আমাদের দক্ষিণবঙ্গে তবে একদম কন কন ঠান্ডা নয় যে গরমের একটা ছোঁয়া আছে সে গরমের ছোঁয়া দুপুরবেলা কিন্তু থাকবে স্বর্ণ তাপমাত্রা অনেকটা কমে প্রায় বারো থেকে তেরো ডিগ্রি ক্ষেত্রে পৌঁছাবে আরও তিন দিন আগামী তিনটা দিন শনিবার রবিবার সোমবার মঙ্গলবার থেকে কিন্তু আবহাওয়ার আরও পরিবর্তন হয়ে মঙ্গলবার দিন এখনও পর্যন্ত যেটুকু দেখতে পাচ্ছি মঙ্গলবার দিন আকাশ মেঘলা হতে চলেছে দক্ষিণবঙ্গে এখনো অনেক দিন বাকি অনেক কিছু পরিবর্তন হবে তার মধ্যে এখনও যা দেখতে পাচ্ছি মঙ্গলবার দিন আকাশ কিন্তু মেঘলা হতে চলেছে আগামী সপ্তাহে আর মতো চললাম কালকে আবার কথা হবে নতুন দিন আবহাওয়া নিয়ে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আর আমার আবহাওয়ার খবর থেকে লক্ষ্য রাখবেন সবাইকে শুভরাত্রি